হ্যালো, কে বলছেন? আপনি আমায় চিনবেন না ম্যাডাম। কে আপনি? আমি সেই ড্রাইভার যে আপনার জীবনটাকে সাজিয়ে দিতে অক্লান্ত পরিশ্রম করে ওই মহাসড়কে মৃত্যুর সাথে যুদ্ধ করেছি। ও আচ্ছা, আপনি চিনতে পেরেছেন তাহলে? আমি তো ভাবছি চিনবেনই না। ফোন দিয়েছেন কেন? আমি ফোন রাখলাম, কয়েকটা কথা বলার জন্য ফোন দিয়েছি, একটু দাঁড়ান। আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না। সত্যি কথা বলতে কলেজের সাথে মিশে থাকা মানুষগুলোই না খুব তাড়াতাড়ি অপরিচিত হয়ে যায়। তো আর কিছু না, শুনলাম কাল নাকি আপনার বিয়ে। বিয়ের কথা জানেন, তাহলে এখন বলতেছেন কেন? আসলে আমার কিছু ভাই বন্ধু আমাকে বলেছে, তো তাদের কথাটা বিশ্বাস করতে পারিনি, তাই আপনার কাছ থেকে শোনার জন্য একবার ফোন দিয়েছি। ঠিকই শুনছেন, কাল আমার বিয়ে, কি বলবেন তাড়াতাড়ি বলেন। আর কিছুই বলার নেই, শুধু একটাই প্রশ্ন, আমার কি দোষ ছিল? আমার ভালোবাসায় তো কোনো কমতি ছিল না, শুধু পেশায় ড্রাইভার বলে আজ আমায় ছেড়ে কোনো প্রতিষ্ঠিত ছেলের হাত ধরে চলে যাচ্ছ। তোমার কি ওই কথাটা মনে আছে? কি কথা? তোমায় না বলেছিলাম আমি পেশায় ড্রাইভার বলে কোনো একদিন আমায় ছেড়ে কোনো এক প্রতিষ্ঠিত ছেলের হাত ধরে চলে যাবা? সেদিন তুমি বলেছিলে কখনোই না, দেখছো আজ আমার কথাটাই সত্যি হয়ে গেল। আরো বলেছিলাম যেদিন তুমি আমায় ছেড়ে চলে যাবা সেদিন ইচ্ছে করে পায়ের ব্রেকটা মিস করে এই দুনিয়াটা ছেড়ে দেবো, আর না হয় বেঁচে থাকলে চিন্তা লাশের মতো বেঁচে থাকবো। দেখেন, শুধু শুধু পাগলামি করেন না প্লিজ। আজ আমি সত্যিই ব্যর্থ, এই কথাটা শুনে যে আমার মুখে আমার মৃত্যুর কথাটা শুনে তুমি আমাকে বলতেছো পাগলামি করো না, অথচ যখন তোমার সাথে আমি জড়িয়েছিলাম তখন একটু করে মৃত্যুর কথাটা বললে তুমি বলতে তুমি মরে গেলে কি আমি বেঁচে থাকবো। আসলে ড্রাইভার হিসেবে কপালটাই খারাপ। চুপ করেন, এমন করে কেন কথা বলতেছেন? চিন্তা করো না প্রিয়, তুমি চলে যাওয়ার পরপরই নিশ্চুপ হয়ে যাবো, বিশ্বাস করো আজ নিজেকে আটকে রাখতে খুব কষ্ট হচ্ছে। এখন তুমি কোথায় আছো বলো না প্লিজ, বলো কোথায় আছো তুমি। বলবো না, বলে আর লাভ কি? জমের হাত থেকে কি আমায় ফিরাতে পারবে তুমি? মরে যাওয়ার আগে একটা কথা বলে যাই তোমায়। বলো তুমি। নিজের থেকেও বেশি ভালোবাসতাম তোমায়, তোমায় নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, তোমার কোলে মাথা রেখে ঘুমাবো, শুধু আজ পেশায় ড্রাইভার বলে আমার এইভাবে নিখুঁতভাবে ঠকাইয়া গেল। চলে যাচ্ছি, আর কখনো আসবো না। কোথায় যাবা তুমি? কি হলো, কিছু বলতেছো না কেন? হ্যালো, ভালোবাসা কেন এত অসহায়?